आईटीबीपी इंडो तिब्बत बॉर्डर पुलिस फोर्स से आवेदन प्रक्रिया शुरू हो गया है। माध्यमिक पास योग्यता थाकले माध्यमिक पास कर ले तुम्हारा आवेदन पे करे सरकारी चाकरी इंडो तिब्बत बॉर्डर पुलिस फोर्स से सरकारी चाकरी पे जेते पारो। तार कमप्लीट डिटेल्स वीडियोते आलोचना करब कारा आवेदन करते पारबे कि एलिजिबल क्राइटेरिया रही है कौन स्टेपे सिलेक्शन प्रसेस हुए थाके एवं सैलरी कत रही है आवेदन थेके ए फर्म फिलअप थेके शुरू करे चाकरी पावा पर्यंत सम्पूर्णटा आलोचना करब। काजे तुम्हारा जदि बॉर्डर सिक्यूरिटी फोर्स पुलिस फोर्से ए सरकारी चाकरी करते चाओ माध्यमिक योग्यताय वीडियो प्रथम थेके शुरू करे शेष पर्यंत वाच करो ओ प्रत्येकटा स्टेप बाय स्टेप देखे नेब। प्रथमे एक एक करे तोमादेर बोले राखी प्रथम होच्छे एज कत एज लागबे तोमार एज जदि एकुश थेके सताश बछरेर मध्ये हुए थाके ताहले तोमरा प्रत्येकेई आवेदन करते पारबे कोनो रकम समस्या नेई। एकुश थेके आठारो आठाश बछर सताश बछरेर मध्ये तोमार बयस होते हबे। एर परेई बोले राखी आवेदन प्रक्रिया किन्तु सताशे जुलाई रीतिमतो थेके अलरेडी शुरू हो गेछे तोमरा एखोनी आवेदन करे निते पारो। एवं आवेदनेर शेष तारीखेर कथा जदि बोली लास्ट डेटेर कथा ताहले किन्तु छब्बीशे जुलाई पर्यन्त ई आवेदन प्रक्रिया चलछे। तो तोमरा एखोनी आवेदन करे निते पारो अनलाइने कोनो रकम समस्या नेई। एर परेई बोले राखी फीजेर कथा तोमादेर कादेर कत टाका फीस दिते हबे। ओबीसी जरा रेचो जेनारे जरा रेचो इडब्ल्यूएस जरा रेचो तुम्हारे 100 टाका दीते हैं। एसटी एसटी आदार्स जरा कैंडिडेट रेचो तुम्हारे कोनो रकम टाका दीते हैं ना शून्य टाकाय तुम्हारा किन्तु आवेदन करते पारबे। एक्षेत्रे तुम्हारे प्रत्येके बोले राखी जे एडुकेशन क्वालिफिकेशन कि लागबे माने अर्थात तुम्हार योग्यता कत लागबे बॉर्डर सिक्यूरिटी फोर्से एज ए ड्राइवर जदि तुम्हारा जयन करते चाओ ताहले किन्तु तुम्हारे एर 10 पास योग्यता लागबे अर्थात माध्यमिक पास प्लेन कर ले हबे कोनो रकम पार्सेंटेजर ब्यापार नहीं। माध्यमिक पासेर सार्टिफिकेट जदि तुम्हार थेके थाके ताहले तुम आवेदन करे किन्तु सरकारी चाकरी पेते ही पारो कोनो रकम समस्या नहीं। तार साथे तुम्हारे ड्राइविंग लाइसेंस किन्तु थाकते हबे जेहेतु एखाने तुम्हारा देखते ही पाच्छो कन्स्टेबल ड्राइवरेर एर पोस्टे ए एक्चुअली वैकेंसि बेरियेछे सेई कारणे किन्तु तुम्हारे ड्राइविंग लाइसेंसटा लागबे। एबार कथा होच्छे पोस्टे कत पोस्ट रयेछे 458 पोस्ट रयेछे। एरपरे सिलेक्शन प्रसेस देखे नेब। सिलेक्शन प्रसेस कि मिनिमाम तुम्हारे चारटे स्टेपे सिलेक्शन प्रसेस होये थाके। प्रत्येकटा स्टेपर ब्यापारे आमी तोमादेर डिटेल्से बोलबो एक एक करे। प्रथमेई बोले राखी फार्स्ट स्टेपर कथा। फार्स्ट स्टेप कि रयेछे प्रथमे एग्जाम होबे तोमादे जिके जिके थेके 10टा कोश्चेन आसबे तारपरे ম্যাথমেটিক্স থেকে 10টা কোশ্চেন আসবে হিস্ট্রি থেকে 10টা কোশ্চেন আসবে এবং ইংলিশ থেকে 10টা কোশ্চেন আসবে টোটাল আর 40 এ কিন্তু তোমাদের পরীক্ষা হবে। টোটাল 40 এ পরীক্ষা হবে প্রত্যেকটা মানে 40টা কোশ্চেন আসবে প্রত্যেকটার মান এক এক করে থাকবে টোটাল 40 নম্বর থাকবে। এবং তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি এখানে কোনো রকম নেগেটিভ মার্কিং কিন্তু নেই। নেগেটিভ মার্কিং থাকবে না 40-এ 40 40টা কোশ্চেন 40-এ তোমাদের পরীক্ষা হবে। এরপরে বলে রাখি তোমাদের এক্সট্রা আরও একটা পরীক্ষা হবে সেটা হচ্ছে ড্রাইভিং রিলেটেড। ড্রাইভিং রিলেটেড বিভিন্ন ধরনের এর কোশ্চেন তোমাদের আসবে। তোমরা জানো যখন লার্নার পরীক্ষা দাও যে কোশ্চেনগুলো তোমাদের হয়ে থাকে সেই সমস্ত ও বিষয়েই তোমাকে জিজ্ঞাসা করা হবে। এই কোশ্চেনে পুরো ফুল এমসিকিউ টাইপেরই কোশ্চেন হতে চলেছে যেখানে লার্নার পরীক্ষা দিয়েছো যারা ড্রাইভিং লাইসেন্স নিয়েছো সেই রকম সেই রিলেটেডই কিন্তু প্রশ্ন আসবে। এ ড্রাইভিং রিলেটেড যেখানে 60 নম্বরের প্রশ্ন হবে টোটাল 40+60 100 নম্বরের কিন্তু তোমাদের এক্সাম হবে এবং এর নিরিখেই তোমার কিন্তু কাট অফ বেরোবে। এরপরে সেকেন্ড স্টেপ যদি বলি সেকেন্ড স্টেপ কি রয়েছে সেকেন্ড স্টেপ কিন্তু তোমার অ্যাকচুয়ালি ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট অর্থাৎ হাই তোমার তুমি কতটা ফিজিক্যালি তোমার কতটা অ্যাকচুয়ালি ফিজিক্যালি তুমি তোমার দৈর্ঘ্য প্রস্থ রয়েছে সেগুলো দেখা হবে অর্থাৎ তোমার হাইট কত রয়েছে 170 সেন্টিমিটার তোমার হাইট হতে হবে। এবং যদি তোমার চেস্ট হতে হবে কি 80 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং সেটাকে ফুলিয়ে মানে বুক হতে হবে তোমার 80 সেন্টিমিটার এবং সেটাকে ফুলিয়ে কিন্তু বা এক্সপ্যান্ড করে কিন্তু 85 সেন্টিমিটার মানে 5 ফুলিয়ে বাড়িয়ে দেখাতে হবে 85 সেন্টিমিটার হতে হবে। এটা হলো কি ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট মানে তোমার আকার আকৃতি বা দৈর্ঘ্যের টেস্ট তোমাকে এ দিতে হবে বা অর্থাৎ এই এই তোমাদের হাইট লাগবে 100 অর্থাৎ এখানে হাইট এবং চেস্ট তোমাদের মেজারমেন্ট করা হবে। এরপরে চলে গেলাম পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট মানে তোমার অ্যাকচুয়ালি কতটা এফিসিয়েন্সি আছে তুমি কতটা
তন্দ্রুস সেটা এখানে দেখা হবে। এখানে মানে হচ্ছে রান, তোমাকে প্রথমে রান দেওয়া হবে, দৌড়াতে হবে তোমাকে 1.6 কিলোমিটার, আর কি হচ্ছে তোমার হচ্ছে 7 মিনিট 30 সেকেন্ডের মধ্যে দৌড় কমপ্লিট করতে হবে। তারপরে তোমাকে লং জাম্প কমপ্লিট করাবে। লং জাম্প কত হচ্ছে 11 ফুট তোমাকে লং জাম্প দিয়ে দেখাতে হবে। এবং হাই জাম্পও তোমাদের রয়েছে, হাই জাম্প কী হচ্ছে 3.5 ফুট হাই জাম্প করে তোমাকে দেখাতে হবে। এটা হচ্ছে মিনিমাম কী হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের ক্রাইটেরিয়া, এগুলো তোমাদের কমপ্লিট করে জাস্ট দেখাতে হবে। এরপরে তোমাদের হচ্ছে থার্ড যে স্টেপটা, সেটার ক্ষেত্রে তোমাদের একটা স্কিল টেস্ট হবে, ঠিক আছে। এই স্কিল টেস্টটা কি তোমাদের প্রত্যেকে বলে রাখি, তোমরা যেহেতু অ্যাজ এ ড্রাইভার হিসাবে সরকারি চাকরিতে বর্ডার ফোর্সে বর্ডার পুলিশ ফোর্সে তুমি নিযুক্ত হবে, সেক্ষেত্রে তোমার ড্রাইভিং স্কিল কতটা সেটা তো অ্যাকচুয়ালি পর্যবেক্ষণ করতে হবে, যে তুমি শুধুমাত্র সার্টিফিকেট নিয়েছো না, তুমি আদৌ কতটা এক্সপার্ট ড্রাইভিংয়ে সেটা কিন্তু এখানে দেখা হবে, যে তোমার ড্রাইভিং কতটা এক্সপার্ট তুমি সেটা এখানে দেখা হবে। সেক্ষেত্রে ড্রাইভিং টেস্ট বা তুমি এক্ষেত্রে স্কিল টেস্ট বলতে পারো যেটা 50 নম্বরের হবে, সেক্ষেত্রে তুমি যদি 25 নম্বর পাও তাহলেই কিন্তু তুমি পাস করে যাবে, কোনো রকম অসুবিধা নেই। এরপরে রয়েছে তোমাদের ফোর্থ স্টেপ, যেটা হচ্ছে মেডিকেল টেস্ট। যেরকমভাবে মেডিকেল টেস্ট হয়ে থাকে তো তোমার মেডিকেল টেস্ট হবে এবং তারপরে তোমরা সরাসরি চাকরিতে জয়েন করবে। এবার কথা হচ্ছে এই যে চাকরি তোমরা করবে এক্ষেত্রে তোমাদের স্যালারি কত হবে। তোমাদের স্যালারি এখানে মিনিমাম তোমরা ধরে নিতে পারো যে স্টার্টিংয়ে কিন্তু 33,000 থেকে 35,000-এর মধ্যে কিন্তু স্যালারি হবে। 33,000 থেকে 35,000-এর মধ্যে তোমাদের কিন্তু স্যালারি হবে, ইন হ্যান্ড স্যালারি। তারপরে তুমি যতদিন চাকরি করবে, যেরকম সব চাকরির ক্ষেত্রে হয় স্যালারি ধীরে ধীরে বাড়তে থাকে, সেরকমই কিন্তু স্যালারিও বাড়তে থাকবে। তো তোমরা যাদের প্যাশন রয়েছে, আমি ড্রাইভিং করব, গাড়ি চালাতে ভালো লাগে, তো তোমাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। এটাও একটা পিওর সরকারি চাকরি এবং পুলিশ ফোর্সে, বর্ডার পুলিশ ফোর্সে, যেটা বললাম ইন্দো তিব্বত বর্ডার পুলিশ ফোর্সে তোমার হচ্ছে কনস্টেবল ড্রাইভার হিসাবে কিন্তু তুমি অ্যাকচুয়ালি নিযুক্ত হতে পারো সরকারি পদে, যার ভ্যাকেন্সি বেরিয়েছে, যেটা তোমাদের জন্য আলোচনা করলাম। যাদের স্বপ্ন রয়েছে ড্রাইভার হয়ে সরকারি চাকরিতে নিযুক্ত হব বা ড্রাইভিং করতে ভালো লাগে, তাদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি। তোমার যদি কোনো বন্ধু থেকে থাকে যে ড্রাইভিং করতে ভালোবাসে বা ড্রাইভিং করে, যার যোগ্যতা মাধ্যমিক পাস রয়েছে, তাকে ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করো, এবং তুমি তোমার ড্রাইভিং করতে কেমন লাগে সেটাও কমেন্ট সেকশনে জানিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে। তো জয় হিন্দ, জয় ভারত।